আসসালামু আলাইকুম। আশা করি সকল জিএসএম ভাই ভালো আছেন। আজকে যে ফোনটি আমার কাছে আসছে, ফোনটির সমস্যা হচ্ছে যে রিঙ্গার স্পিকার লাইনটা এখান থেকে মিসিং হয়ে গিয়েছে। তো এই লাইনটা কিভাবে আমরা খুঁজে বের করি তাই দেখাবো মিটারের মাধ্যমে। তো লাইনগুলি মিটারের মাধ্যমে কিভাবে খুঁজে বের করতে হয় তো আজকে আমার স্টুডেন্ট দেখাবে। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখেন সর্বপ্রথম প্রথম মিটারটা ডার্ক মোডে রেখে দেখি কন্টিনিউটি হয় কিনা। না, কোনো কন্টিনিউটি নাই। এখন দেখি জিআর ভ্যালু আছে কিনা। কোয়ান্টিটি কিন্তু সবসময় থাকে না, যে ভ্যালুটা চেক করতে হয়। এক পাশে আছে, এই পাশে নাই। যে ভ্যালুটা আবার মাপেন, দেখেন পজিটিভটা নাই, নেগেটিভটা আছে। আছে। হুম। নেগেটিভটা দেখা যায়, পজিটিভটা এখান থেকে আউট হয়ে গেছে। তো এখন দেখি লাইনটা এর লাইনটা এই পর্যন্ত আসছে কিনা। এটা খুলে নেন। কিভাবে লাইনগুলি স্টেপ বাই স্টেপ চেক করতে হয় মিটারের মাধ্যমে তাই দেখাবো। সবসময় যে ডায়াগ্রাম পাওয়া যায় এমনটা না, মানে বর্ণি দিয়েও কাজ করা যায়, কিন্তু বর্ণি দিয়ে সবসময় সব ডায়াগ্রাম থাকে না। এই জন্য আগে মিটারের মাপটা ভালো করে শিখতে হয়, জানতে হয়। তো এখন দেখেন কন্টিনিউ মোডে রাখেন। দেখেন কন্টিনিউটি হয় কিনা। ওই পাশে দেখেন কন্টিনিউটি হয়, কন্টিনিউটি হইতেছে। নেগেটিভটা কন্টিনিউটি হয়। নেগেটিভ এবার পজিটিভে লাগান। লাগাইছি পজিটিভ, এখন দেখতেছি পজিটিভ। না, পজিটিভটা কোনো কন্টিনিউটি নেই। প্রতিটা লাইন চেক করেন, প্রতিটা লাইন। হুম, কোনো উপরে কন্টিনিউটি নেই। ওই পাশে না, এটা কোনো কন্টিনিউটি নেই। কোনো কন্টিনিউটি পাওয়া যাচ্ছে না, না। তাই তো? হুম। তো এখন মেইন বোর্ডে থেকে এই যে কেবলটা, যে রেবনটা আছে, এই রেবনটার মাঝখানে লাইনটা কাটা আছে। এটা কিন্তু ডিসপ্লে থেকে, মেইন বোর্ড থেকে ডিসপ্লের মাধ্যমে যে রেবনটা আসছে, এটা যে সাববোর্ডের লাইনটা আসছে, তাই না? তো এইখান থেকে লাইন যে কাটা আছে, তো পজিটিভ লাইনটা আউট আছে, নেগেটিভ লাইনটা আছে। তো এখন পজিটিভ লাইনটা খুঁজে বের করবো আমরা কি করে? এখন দেখি এখন নেগেটিভটা। বোর্ডটা খোলেন, ডিসপ্লে কানেক্টরটা লাগান। কানেক্টরটা লাগান। আচ্ছা, পুরো এদিকে খুঁজেন লাইনটা আছে কিনা। আচ্ছা, কোন লাইনটা খুঁজবেন? আমি নেগেটিভটা খুঁজবো, কারণ পজিটিভ তো নাই। নেগেটিভটা পাইলে তার পাশে পজিটিভ থাকার সম্ভাবনা থাকতে আছে। পারে, সম্ভাবনা আছে। হুম। আচ্ছা, আমরা দেখি নেগেটিভ লাইনটা যে কন্টিনিউটি, এটা কোথাও পাওয়া যায় কিনা মেইন বোর্ডে। আচ্ছা, এটা কখন করা যায়? যখন কিনা অনভিজ্ঞ অনেকে থাকে, যে কোথায় আছে, কোন লাইনটা থাকতে পারে এটা জানা থাকে না, তখন দেখা যায় আমাদের পুরো বোর্ডটা খুঁজতে হয়, তাই না? আর যদি কারো জানা থাকে যে কোন লাইনটা কোথায় থাকে, তাহলে কিন্তু ইজিলি আমরা ওইখান থেকে বের করতে পারি, তাই না? আর যদি অনেকে দেখা যায় আমি বুঝতে পারতেছি না, তখন দেখা যায় পুরো বোর্ডটা খুঁজবো আমরা। সেটা পাওয়া যাচ্ছে না, খুললে ওই সাইডে দেখি। এবার খোলেন, যেহেতু এই পাশে আমরা লাইনটা খুঁজে পাচ্ছি না। কিভাবে হাতে ধরে কাজ শিখে, তাও যদি বুঝতে না পারেন। কন্টিনিউটি হয়।
দেখেন কন্টিনিউটি হয় না, কারণ কি? কন্টিনিউটি পাওয়া যায়? এই জায়গায় এটা পাওয়া যায়। ওপাশেটা লাগাই দেখেন। না, এটা মানে নাই। এই পাশে কন্টিনিউটি নাই। না, এর মানে হচ্ছে যে পাশের এখানে কি আছে, জোড়া দুইটা কয়েল কয়েল আছে। অথবা থাকতে পারে দুইটা দুইটা রেজিস্টর থাকতে পারে, তো পাশাপাশি থাকবে। তার মানে কি আমরা নেগেটিভ যেহেতু পাইতেছি, পজিটিভটা ওপর পাশাটা আমরা বুঝে নিব, তাই তো? তো এখন কি করতে হয়? এখন শুধু যে কয়েলটা আমরা পাশাপাশি পাইলাম দুইটা, হুম। একটা কন্টিনিউটি পাইতেছে আরেকটা পাচ্ছি না, তাই তো? হুম। তো অপর পাশে যে কয়েলটা আছে ওইটা থেকে একটা জাম্পার নিয়ে আমরা এই পজিটিভ লাইনে জয়েন করে দিব, তাহলে আমার স্পিকার লাইনটা চলে আসবে, তাই তো? জি, তো এইভাবে যে হাতে ধরে কাজ শেখানো হয়, বুঝতে পারতেছেন না? জি, আলহামদুলিল্লাহ। ডায়াগ্রাম, তারপর হচ্ছে আমরা হাতে ধরে মিটারের মাপ সম্পূর্ণ দেখাচ্ছি তো। সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তা বুঝতে পারতেছেন তো কাজ? হ্যাঁ, বুঝতে তা পারছি। আপনার কথা শুনে হয়তো আরেকজন আসতে চাইবে, আপনি বলেন কিছু যে কাজ কেমন শিখতে পারেন আর কেমন শিখাইতে। আলহামদুলিল্লাহ, আমি বিগত সময়ে ট্রেনিং সেন্টারে ঘুরে আসছি, সবকিছু দেখে শুনে দোকানে ঢুকছি। এখন আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার থেকে অনেক ভালোভাবে শিখতে পারতেছি দোকানের ভিতরে। এখানে একটা জিনিস না শিখতে পারলে পরবর্তীতে শিখার সিস্টেম আছে, নিয়ম আছে, কিন্তু ট্রেনিং সেন্টারে বারবার এটা দেখার কোনো নিয়ম নাই, সিস্টেম নাই, যার কারণে দোকানে শিখা অনেক আচ্ছা, ভালো। যাই কে কোথায় কি করলো আমরা ওইসব বলবো না, আমি কেমন শিখাইতেছি আপনি শুধু এটুকু বলেন। আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে শিখতে পারতেছি। এখন যতটুকু দেখিয়েছি কাজ করতে পারবেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজ করতে পারবো। আর আমি অনেক জায়গায় ঘুরছি তো, তো আপনার কাছে যা যেরকম ভাবে শিখতে পারতেছি এরকম ভাবে পারি নাই কোনো জায়গায়। আমার এখন আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আমি শিখতে পারতেছি, আর কাজগুলো মোটামুটি ভালোভাবে দেখতে পারতেছি। তো আশা করি উনি আর কিছুদিন পরে দোকান নিতে যাচ্ছে, তো ওনার জন্য দোয়া করবেন সবাই। আমার দোয়া থাকবে ওনার জন্য, যেন ভালো কিছু করতে পারে। আর আমার স্টুডেন্ট আমি চাই যেন প্রতিটা স্টুডেন্টই আমার খুব ভালো কাজ করতে পারে যে কোনো জায়গায় গিয়ে, এই দোয়া থাকবে অবশ্যই। আর আমি চেষ্টা করি ওইভাবে কাজটা শিখিয়ে দেওয়ার জন্য। আপনার আইসি রিবোলিং কোথা থেকে কোথায় লাইন যায়, কিভাবে ফাইন্ড আউট করতে হয়, কিভাবে আইসি রিবোলিং করতে হয়, সব দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছু দেখছি। পারবেন না এখন? ইনশাল্লাহ পারবো। ইনশাল্লাহ, কিন্তু কিছু অভিজ্ঞতা প্রয়োজন। হুম। যখন কাজ করবেন তখন এমনিতে অভিজ্ঞতা হবে, আর যখন অভিজ্ঞতা হবে তখন কাজও করতে পারবেন, আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ। তাই তো? জি ভাই, ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।